আসসালামু আলাইকুম কাছের মানুষজন। তো কেমন আছেন সবাই? তো আজকে বেরিয়ে পড়লাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। সেটা হলো, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি আমার ইকেন H9r ক্যামেরায় এক্সটার্নাল মাইক্রোফোন লাগিয়েছি। তো আপনাদের সুবিধার্থে কিভাবে লাগালাম, কোথায় লাগালাম, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই বলি, ইকেন H9r ক্যামেরায় এক্সটার্নাল মাইক্রোফোন লাগানোর কোনো ব্যবস্থা নাই। ইউটিউব দেখে অনেক ঘাঁটাঘাঁটি করেও আমি সেরকম কোনো সঠিক তথ্য পাইনি। তবে মডিফাই করে লাগানো যায়। আর যতগুলো ভিডিও আপনারা ইউটিউবে পাবেন তার অধিকাংশই এই সার্ভিসিংটা করা হয় ঢাকায়। আর আমি যেহেতু রাজশাহীতে থাকি, তাই ঢাকায় গিয়ে এই সেটিংটা করা আমার জন্য সম্ভব হয়ে ওঠেনি। অনেক খোঁজাখুঁজির পর আমি আমার এলাকায় এটি লাগাই। আর কোথা থেকে লাগালাম, কিভাবে লাগালাম, আমার কত খরচ হলো, আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করছি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তো প্রথমেই বলি, ইকেন H9r ক্যামেরার প্রথম যে সমস্যাটা সেটা হলো যে এখানে এটার মাইকটা খুবই দুর্বল, যার জন্য সাউন্ডে প্রচুর প্রবলেম হয়। ইতিমধ্যে আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমি সাউন্ড নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। পরে সাউন্ড রেকর্ড করতাম, যার কারণে খুব একটা ভালো হতো না। এখানে কাজ চলছে তার লাগানোর। তো যেটা বলছিলাম, তো এখানে কাজটা খুবই ছোট কাজ, কিন্তু অনেক সময় লাগে, কারণ কাজটা খুব সূক্ষ্ম আর অনেক রিস্ক নিয়ে করতে হয়। আর একটা কথা বলি যে আমরা যখন অনার্সে পড়ি তখন আমরা একটা কথা শুনে এসেছি যে ইংলিশ পাস তো অনার্স পাস, মানে ইংরেজিতে পাস করলেই অনার্স পাস হয়ে যায়। মানে প্রত্যেক বিভাগকেই ইংরেজির একটা পরীক্ষা দেওয়া লাগে, যেখানে অধিকাংশই ফেল করে। এটা বলে যে ইংরেজিতে পাস করলেই পাস হয়ে যাবে। সেরকম এই ইকেন H9r ক্যামেরায় মূল যে প্রবলেমটি হলো খোলার ক্ষেত্রে, সেটি হলো এর ডিসপ্লেটা খোলা এবং লাগানো। এই ডিসপ্লে খুলতে পারলে এবং লাগাতে পারলেই আপনার প্রায় 70% কাজ হয়ে যাবে। আর বাকি কাজটা খুবই ছোট, কিন্তু একটু মাপের বিষয় আছে, যে কারণে সময় লাগে। তো আমি এটি করাই আমার বাড়ির পাশেই। এটা হচ্ছে আপনার মহিশালবাড়ি রেলবাজারের মধ্যে। এখানে একটি দোকান আছে, আমার পরিচিত দোকান। তো এখানে আমি করাই, আপনাদের দোকানটিও দেখাচ্ছি। আর এখানে মোটামুটি প্রায় সব কাজই করা হয়, সব ক্যামেরারই। আপনারা চাইলে করাতে পারেন। আর মোটামুটি প্রায় ভালোভাবেই করা হয় নিজের মতো করে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো বর্তমানে আমার ইকেন H9r ক্যামেরা এই মাইক্রোফোনটি খুব ভালোভাবেই সাপোর্ট করছে। আপনারা হয়তো আমার সাউন্ড রেকর্ডিং দেখলেই বুঝতে পারবেন। তো এই হলো সেই রেলবাজার, আর আমি করাই এই যে এই বাম পাশের দোকানটিতে, এই দোকানে।
তো আপনারা দেখলেন কিভাবে এক্সটার্নাল মাইক্রোফোনটা লাগানো হলো, আর এখন আপনারা সাউন্ডটা বুঝতে পারছেন। আশা করছি সাউন্ড ঠিকঠাক আছে। আর আপনারা দেখলে কাজ যদিও অনেক অল্প সময়ের মধ্যেই দেখানো হয়েছে, কিন্তু আসলে এত অল্প সময়ও লাগেনি। আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো লেগেছে। আপনারা যদি এই কাজটি করাতে চান তো অবশ্যই সময় নিয়ে আসবেন এবং ফোন করে আসবেন। আপনাদের সুবিধার জন্য আমি ফোন নাম্বারটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা অবশ্যই সময় নিয়ে আসবেন। আরেকটি বিষয় সেটি হলো যে আপনারা কোন মাইক্রোফোনটি ব্যবহার করবেন। আসলে মাইক্রোফোনের কথা বললেই প্রথমে যে মাইক্রোফোনের নাম সবার প্রথমে আসে সেটি হলো বয়া বিওয়াই এমন মাইক্রোফোন। তো এই ক্যামেরায় যেহেতু পোর্টটা আলাদাভাবে লাগানো, সেহেতু সব মাইক্রোফোন এটাতে সাপোর্ট খাবে না, এটা স্বাভাবিক। তো মাইক্রোফোনের বিষয়ে সবচেয়ে সুবিধাজনক বিষয় সেটি হলো আপনারা সবচেয়ে কম দামে অনলাইন বা অফলাইন যেখান থেকেই হোক একটা ভালো কম দামি মাইক্রোফোন কিনে নেবেন। আর আপনাদের অবশ্যই বাসায় পুরনো হেডফোন থাকে, যদি অরিজিনাল কোনো স্যামসাং বা অন্য ইয়ারফোনগুলো থাকে তো ইয়ারফোনটা সহ নিয়ে আসবেন। তাহলে আপনার কি হবে, ইয়ারফোন আর ওই মাইকের একসাথে করে খুব সুন্দর একটি মাইক্রোফোনের ব্যবস্থা করা যাবে। আমিও সেভাবেই করেছি। আমার কাছে একটা পুরনো মাইক্রোফোন ছিল, অনেক পুরনো, 120 টাকা মনে হয় নিয়েছিল। আমার কাছে স্যামসাংয়ের একটা পুরনো ইয়ারফোন ছিল, সেই ইয়ারফোনটা আর মাইক্রোফোনটার সমন্বয় করে আমি এই মাইক্রোফোনটা বানাই। এটিও মডিফাই করা বলা যায়। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, আর আপনাদের জন্য অনেক উপকারী হবে হয়তো। আর এই কাজটি করাতে আপনারা তো বুঝতেই পারলেন এটাতে রিস্ক কেমন। আর এই কাজটি করতে আমি যতগুলো খোঁজ খবর নিয়েছি, ঢাকায় এটা 500 টাকা করে নেয়। তো আর এখানে এটা করতে আপনার খরচ হবে 300 টাকা, মাত্র 300 টাকা। তবে আপনাদের জন্য সুখবর হলো, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নাম করে সেখানে যান আর আমার একটি কোড ব্যবহার করেন, তাহলে আপনারা পাচ্ছেন 100 টাকা ছাড়। অর্থাৎ এই কাজটি আপনারা এখানে করতে পারছেন মাত্র 200 টাকায়। কোডটি হলো ASM NASIM 777। আমি কোডটি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা এই কোডটি যদি ব্যবহার করেন আর আমার চ্যানেলের নাম বলেন, তাহলে আপনারা 100 টাকা কমে অর্থাৎ 200 টাকায়, মাত্র 200 টাকায় এই কাজটি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার করবে। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।